আমি যখন ছোট ছিলুম তখন ছোট। আমার ছুটির সঙ্গী ছিল ছবি আঁকার পটো। বাড়িটা তার ছিল বুঝি শঙ্খী নদীর মোড়ে। নাগকন্যা আসত ঘাটে শাঁখের নৌকো চড়ে। চাঁপার মতো আঙুল দিয়ে বেনির বাঁধন খুলে ঘন কালো চুলের গুচ্ছে কি ঢেউ দিত তুলে। রৌদ্র আলোয় ঝলক দিয়ে বিন্দু বাড়ির মতো মাটির ওপরে পড়তো ঝরে মুক্তা মানিক কত। নাগকেশরের তলায় বসে পদ্ম ফুলের কুঁড়ি দূরের থেকে কে দিত তার পায়ের তলায় ছুঁড়ি। একদিন সেই নাগকুমারী বলে উঠল, কে ও? জবাব পেলে, দয়া করে আমার বাড়ি যেও। রাজপ্রাসাদের দেউড়ি সেথায় শ্বেত পাথরে গাঁথা, মণ্ডপে তার মুক্তা ঝালর, দোলায় রাজার ছাতা। ঘোড় সোয়ারি সৈন্য সেথায় চলে পথে পথে, রক্তবরণ ধ্বজা ওড়ে ৩০ ঘোড়ার রথে। আমি থাকি মালঞ্চেতে, রাজবাগানের মালি, সেইখানেতে জুথির বনে সন্ধ্যা প্রদীপ জ্বালি। রাজকুমারীর তরে সাজাই কনক চাঁপার ডালা, বেনির বাঁধন তরে গাঁথি শ্বেত করবীর মালা। মাধবীতে ধরল কুঁড়ি, আর হবে না দেরি, তুমি যদি এসো তবে ফুটবে তোমায় ঘেরি। উঠবে জেগে রঙুন গুচ্ছ পায়ের আসনটিতে, সামনে তোমার করবে নৃত্য ময়ূর ময়ূরীতে। বনের পথে সারি সারি রজনীগন্ধায় বাতাস দেবে আকুল করে ফাগুনি সন্ধ্যায়। বলতে বলতে মাথার উপর উড়ল হাঁসের দল, নাগকুমারী মুখের ওপরে টানল নীলাঞ্চল। ধীরে ধীরে নদীর ওপরে নামল নীরব পায়ে, ছায়া হয়ে গেল কখন চাঁপা গাছের ছায়ে। সন্ধ্যা মেঘের সোনার আভা মিলিয়ে গেল জলে, পাতল রাতি তারা গাঁথা আসন শূন্য তলে।